চলন্ত ট্রেনে উঠতে গিয়ে আবার বিপত্তি। পা পিছলে ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝখানে ঢুকে গেলেন যাত্রী। তারপরে কি ঘটল জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। পা পিছলে ট্রেন প্ল্যাটফর্মের মাঝে যাত্রী, ছুটে গেলেন টিকিট পরীক্ষক। প্রকাশ্যে এলো সেই ভিডিও। হ্যাঁ, চলন্ত ট্রেনে উঠতে গিয়েই ঘটল বিপত্তি। পা পিছলে ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝে ঢুকে গেলেন যাত্রী। তাকে বাঁচাতে সঙ্গে সঙ্গে ছুটে যান প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা টিকিট পরীক্ষক। গোটা ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। ঘটনাটি নাগপুর স্টেশনের। রেলের তরফে সিসিটিভি ফুটেজ সমাজ মাধ্যমে পোস্ট করা হয়েছে। ভিডিওতে দেখা গিয়েছে প্ল্যাটফর্মের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছে ট্রেন। প্ল্যাটফর্ম পেরিয়ে যাওয়ার সময় ট্রেনের গতি কিছুটা কম ছিল। চলন্ত ট্রেনেই উঠতে গিয়েছিলেন এক ব্যক্তি, কিন্তু ট্রেনে ওঠার সময় তার পা পিছলে যায়। চলন্ত ট্রেনের তিনি দেহের ভারসাম্য বজায় রাখতে পারেননি, ফলে তার শরীরের অর্ধেকটুকু ঢুকে যায় ট্রেনের মধ্যে এবং বাকিটা প্ল্যাটফর্মের মাঝের অংশে। যাত্রীকে পড়ে যেতে দেখে তার কাছে ছুটে যান প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা টিকিট পরীক্ষক। তিনি যাত্রীকে টেনে তোলার প্রাণপণ চেষ্টা করেন। ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে ছুটতে থাকেন তিনিও। কিছুক্ষণের মধ্যে ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝের অংশ থেকে ওই যাত্রীকে টেনে তোলেন টিটি। তারপর তাকে ঠেলে ট্রেনের ভিতরে ঢুকিয়ে দেন। সমাজ মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়ার পর টিকিট পরীক্ষকের প্রশংসায় পঞ্চমুখ নেট নাগরিকরা। যেভাবে তিনি নিজের জীবন বিপন্ন করে যাত্রীর প্রাণ বাঁচিয়েছেন তাতে মুগ্ধ অনেকেই। একই সঙ্গে এই ভিডিও দেখার পর কেউ কেউ ট্রেনের বগি এবং প্ল্যাটফর্মের মাঝের উচ্চতা নিয়ে অভিযোগ করেছেন। তাদের বক্তব্য, ট্রেন এবং প্ল্যাটফর্মের উচ্চতা সামঞ্জস্যপূর্ণ না হওয়ার কারণে অনেক সময় বিপদ ঘটে যায়। কেউ কেউ আবার মেট্রোর মতো সব ট্রেনে নিজে থেকে বন্ধ হয়ে যাওয়ার দরজার দাবি করেছেন।